শেষ সম্বল। সেদিনও ঈশান কোণে ঘনিয়েছিল মেঘ, আকাশ ভেঙে এসেছিল বৃষ্টি। অন্নদাতার কপালে পড়েছিল দুশ্চিন্তার ভাঁজ। রাশি করে রাখা ক্ষেতের ধানের ঘটেছিল সলিল সমাধি। অসহায় কৃষকের বুকে করুণ বেদনার্ত সন্তান হারা জননীর মতো সে ক্রন্দন রোল। শত দুঃখ, দৈন্য, দারিদ্র্য ওদের জীবন সঙ্গী, আজ পাষাণ হয়েছে ওদের কলিজা। নিত্য অভাব, অনটন ওদের দৈনন্দিন। শেষ সম্বল বলতে ছিল বিঘা খানেক জমি। জমিতে রোপণ করেছিল আমন ধান। সবুজের সমারোহে মুগ্ধ হয়েছিল দু চোখ। ভেবেছিল এবার নবান্নে মহা ধুমধামে করবে অন্নপূর্ণার পূজা। ছেলে মেয়েদের কিনে দেবে নতুন জামা, শিশুদের কোলাহলে ভরে উঠবে গৃহ প্রাঙ্গণ। যে আশা মানুষকে বাঁচতে শেখায়, সে আশাতেই বুক বেঁধেছিল ওরা। ছেলেটা আজ 3 দিন খায়নি, কাঁদতে কাঁদতে ঘুমিয়ে গেছে। বউটা মন্ত্রমুগ্ধের মতো তাকিয়ে আছে, দু চোখে লুকিয়ে আছে এক রাস হতাশা। প্রভাতের সূর্যটা আজ বাঁকা হয়ে পড়েছে উঠোনে। মরিচা ধরেছে টিনের চালে। অবসন্ন শরীরে ঘরে বসে আছে সুরেশ। করুণ চোখে তাকিয়ে আছে দূর দিগন্তে। শুধু মাঝে মাঝে ফুপিয়ে ওঠে শিশুর মতো উনুনে চাপানো জল ভর্তি পাত্রটায় জল ফুটে চলেছে অবলীলাক্রমে। ধন্যবাদ। শেষ সম্বল। সেদিনও ঈশান কোণে ঘনিয়েছিল মেঘ, আকাশ ভেঙে এসেছিল বৃষ্টি। অন্নদাতার কপালে পড়েছিল দুশ্চিন্তার ভাঁজ। রাশি করে রাখা ক্ষেতের ধানের ঘটেছিল সলিল সমাধি। অসহায় কৃষকের বুকে করুণ বেদনার্ত সন্তান হারা জননীর মতো সে ক্রন্দন রোল। শত দুঃখ, দৈন্য, দারিদ্র্য ওদের জীবন সঙ্গী, আজ পাষাণ হয়েছে ওদের কলিজা। নিত্য অভাব, অনটন ওদের দৈনন্দিন। শেষ সম্বল বলতে ছিল বিঘা খানেক জমি। জমিতে রোপণ করেছিল আমন ধান। সবুজের সমারোহে মুগ্ধ হয়েছিল দু চোখ। ভেবেছিল এবার নবান্নে মহা ধুমধামে করবে অন্নপূর্ণার পূজা। ছেলে মেয়েদের কিনে দেবে নতুন জামা, শিশুদের কোলাহলে ভরে উঠবে গৃহ প্রাঙ্গণ। যে আশা মানুষকে বাঁচতে শেখায়, সে আশাতেই বুক বেঁধেছিল ওরা। ছেলেটা আজ 3 দিন খায়নি, কাঁদতে কাঁদতে ঘুমিয়ে গেছে। বউটা মন্ত্রমুগ্ধের মতো তাকিয়ে আছে, দু চোখে লুকিয়ে আছে এক রাস হতাশা। প্রভাতের সূর্যটা আজ বাঁকা হয়ে পড়েছে উঠোনে।